হ্যালো এভরিওয়ান। তো আমি হচ্ছে আজকে আমার কেনা একটা ওয়াশিং মেশিনের রিভিউ করব। ওয়াশিং মেশিনটা আমি কিনেছি অলমোস্ট 20 ডেজ আগে। তো আমি ভাবলাম যে আসলে নিজে কয়েকদিন ইউজ করি, দেন তারপরে আমি এটা রিভিউ করব যে কীরকম সব কিছু। তো বেসিক্যালি এটা হচ্ছে একটা ফ্রন্ট লোডিংয়ের 8 কেজি একটা ওয়াশিং মেশিন, যেটা হচ্ছে ডিজিটাল ইনভার্টার আছে এটাতে, এবং পুরাটাই হচ্ছে টাচ প্যাড এবং সব টাইপের অপশন এখানে আছে। তো স্যামসাংয়ের আমার টপ লোডিংয়ের থেকে ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনটা ভালো লাগার অনেক কারণ আছে, তো আমি কারণগুলো একে একে বলবো। তো ওয়াশিং মেশিনটাতে যে অপশনগুলো আছে এখানে হলো সুপার ইকো ওয়াশ আর 15 মিনিট এই যে কুইক ওয়াশটা হচ্ছে অনেক মানে উপকারী, যেটা হচ্ছে আমাদের ডেইলি ওয়াশের যে কাপড়গুলা ওগুলা 15 মিনিটে ওয়াশ করা যায়। তারপরে বিভিন্ন কাপড়ের ক্যাটাগরি ওয়াইজ হচ্ছে ওয়াশ করা যায়। আর এখানে একটা আছে হচ্ছে স্পিন আর হচ্ছে রিন্স একসাথে, জাস্ট কাপড়টা অনেক সময় হয় না যে বেশি ময়লা হয় না, জাস্ট রিন্স করবে আর হচ্ছে ওটা চিপে বের হয়ে আসবে। আর টপ লোডিং হচ্ছে ওয়াশিং মেশিনের তুলনায় ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনটা ভালো এই কারণেই যে এখানে হচ্ছে আরপিএমটা হচ্ছে ম্যাক্সিমাম পাচ্ছি 1200, 1 মিনিটে এটা হচ্ছে 1200 বার স্পিন করতে পারবে, যেটা টপ লোডিংয়ের ক্ষেত্রে ম্যাক্সিমাম হয়ে থাকে 700। সো এই দিক দিয়ে হচ্ছে ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনগুলো অনেক ভালো। আর এটার সাথে হচ্ছে 10 ইয়ার্স ওয়ারেন্টি কার্ড থাকে ওয়াশিং মেশিনে। তো এখন আমি কিছু হচ্ছে কাপড় আমি ওয়াশ করবো এটাতে। তো আমি হচ্ছে যেহেতু বেসিক্যালি ডেইলি কাপড়গুলাই হচ্ছে ওয়াশ করি, ডেইলি আমি ধুয়ে ফেলার ট্রাই করি যাতে হচ্ছে বেশি কাপড় না জমে যায়। তো এটার জন্য আমি 15 মিনিটের কুইক ওয়াশটা সিলেক্ট করলাম। আর এখানে আমি স্পিনটা হচ্ছে যে কমানো যায় বাড়ানো যায়, তো এটা আমি হচ্ছে 800-এ দিয়ে দিলাম। আর এখানে আরেকটা অপশন আছে যে বাবল সোপ হচ্ছে অনেকগুলা কাপড়, যেমন আমরা বালতির মধ্যেও যখন ক্লিন করি তখন দেখা যায় যে অনেক বাবল যদি হয় তাহলে কিন্তু কাপড়টা আরও অনেক ভালো মতো ক্লিন হয়। তো এই অপশনটাও এখানে আছে যে বাবল সোপ, যেটা হচ্ছে টপ লোডিং ওয়াশিং মেশিনগুলোতে কিন্তু এই অপশনটা হচ্ছে নাই। আরেকটা যেটা এই ওয়াশিং মেশিনটাতে আবার হট ওয়াটার সিস্টেমও আছে, যে কিছু কাপড় আছে যেগুলো আমরা হচ্ছে একটু হালকা গরম পানিতে ক্লিন করি, যেমন আমাদের হচ্ছে ডেইলি যে টাওয়েলগুলো থাকে বা বিছানার যে চাদরগুলো থাকে ওগুলো। তো ওগুলোও কিন্তু আবার টপ লোডিং ওয়াশিং মেশিন আপনারা পাবেন না। এটাতে হচ্ছে ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন আবার এই সুবিধাটা অনেক ভালো যে অটো এটা হচ্ছে হট ওয়াটারটা নিয়ে হালকা কুসুম গরম পানিতে হচ্ছে এটা অটো ক্লিন হয়ে যাবে। তো এটা খুবই ইজি ইউজ করা। তো এটা হচ্ছে আমি দেখাচ্ছি। এখানে হচ্ছে 3 টাইপস হচ্ছে ডিটারজেন্ট দেওয়া যাবে। একটা প্রথমটাতে হচ্ছে যখন কাপড় অনেক বেশি হবে ওটাতে দিব, আর মিডিলেরটা হচ্ছে লিকুইড ডিটারজেন্ট দেওয়ার জন্য। তো আমি যেহেতু হচ্ছে ডেইলি কাপড় দিব, সো এখানে আমি নর্মাল ডিটারজেন্ট আমি দিয়ে দিচ্ছি। তো ওইটা জাস্ট দিলেই হবে। আর যেগুলো হচ্ছে কাপড়গুলো আমরা চাচ্ছি যে হচ্ছে কালার টালার উঠতে পারে, সেক্ষেত্রে আমরা যদি আউটডোর কেয়ার দিয়ে দিই অপশনটা সিলেক্ট করে দিই, সেক্ষেত্রে কিন্তু ওরা কাপড়গুলোকে সেপারেটলি ওয়াশ করবে, ওভাবেই কেয়ার নিয়ে অটো ওয়াশ করবে। ওয়াশিং মেশিনে আরেকটা যে এটা আছে যে এটা নিজে নিজে ক্লিন হবে। এটা যেমন 2 বা 3 মাস যখন হয়ে যায় ওয়াশিং মেশিন, তখন দেখা যায় যে এটাকে নিজেকে ক্লিন করার একটা নিড হয়। তো আপনাকে কিছুই করা লাগবে না, এটা অটো হবে। জাস্ট আপনি অপশনটা এখানে এই যে সিলেক্ট করে দিবেন, এই যে ইকো ড্রাম ক্লিন অপশন, যেটা ইকো ড্রাম ক্লিনে আপনি সিলেক্ট করার সাথে সাথে এটা অটো হচ্ছে ক্লিন করে নেবে, এবং এটা টাইমটা প্রায় 1.5 ঘন্টার মতো, 1 ঘন্টা 30 মিনিটের মতো টাইম লাগবে। তো এটা আমি কেন করব? ইকো ড্রাম ক্লিনটা আসলে করার উদ্দেশ্য হচ্ছে যে এটা যদি না করা হয় তাহলে দেখা যাবে যে ওয়াশিং মেশিনের ভিতরে যে ময়লাগুলো থাকবে ওগুলো কাপড়ের উপরে লেগে থাকবে। তো অবশ্যই হচ্ছে মাসে একবার না হলেও কিন্তু 2 মাসে একবার অবশ্যই হচ্ছে ইকো ড্রাম ক্লিন দিয়ে ওয়াশিং মেশিনটা ক্লিন করতে হবে। কেননা জিনিস তো শুধু ইউজ করলে হবে না, এটাকে ভালো মতো টেক কেয়ার না করলে তো এটা আসলে বেশি দিন ঠিক থাকবে না। তো ওয়াশিং মেশিনে এটা যেমন সুবিধা সবচেয়ে ভালো, যেটা যে স্পিন হয়ে এমনভাবে রিঞ্চ হয়ে এটা বের হয়ে আসে যে আর একটুও পানি থাকে না। তো এখানে মনে হয় মানুষ আর মেশিনের মধ্যে ডিফারেন্সটা অনেক বেশি, যে ওইটা নিয়ে জাস্ট হচ্ছে বাইরে যদি রেখে দেওয়া হয় তাহলেই খুব কুইকলি শুকায় যায়। এই যে যেমন আমার লাস্ট 3 মিনিট হচ্ছে স্পিন চলে, তো আমার 3 মিনিট আর আছে বাকি।
তো এই টাইমে হচ্ছে স্পিন হচ্ছে এটা, এবং লাস্টে যখন শেষ হয়ে যাবে তখন হচ্ছে একটা অ্যালার্ম দেয় ওয়াশিং মেশিনটা, অটো অফ হয়ে যায়। এবং এই টাইমে কিন্তু আপনি চাইলে আর ডোরটা ওপেন করতে পারবেন না, মানে ডোরটা একদম ক্লোজড হয়ে থাকে। একদম যখন মেশিনটা শেষ হয়ে যাবে তখন হচ্ছে ক্লোজ হবে। আরেকটা সুবিধা দেখলাম যে হঠাৎ করে যদি কারেন্ট চলে যায় তাহলে কি হবে, লাইক এখন 2 মিনিট বাকি, এই অবস্থায় যদি কারেন্ট চলে যায়, নেক্সট যখন কারেন্ট আসবে তখন ওই 2 মিনিট থেকে এটা স্টার্ট হবে। তো এই অপশনটা আমার কাছে বেশ ভালো লাগলো। আর লাস্ট টাইমে যখন স্পিন হয় যে 1 মিনিটে আমি 800 দিচ্ছি, রিভলিউশন পার মিনিট হচ্ছে 800 পার মিনিট, মানে 1 মিনিটে হচ্ছে 800 বার সে এরকমভাবে ঘুরতেছে। সো দেখেন কোনো কাপড় দেখা যাচ্ছে না, কিন্তু মনে হইতেছে যে কোনো একটা পাখা ঘুরতেছে এরকম টাইপের, এবং তখন খুবই ভাইব্রেশন হয় মেশিনটাতে। তো লাস্টে আমার জাস্ট আর 1 মিনিট টাইম আছে। সো এই ওয়াশিং মেশিনটা মানে সব মিলে আমার খুবই ভালো লাগছে ইউজ করে, মানে লাইফ সেভিং মেশিন যেটা আমার কাছে মনে হয় এটা। আর এটার হচ্ছে বর্তমানে এটার দাম হচ্ছে 52,990 টাকা। তো বিভিন্ন টাইমে এটা আবার ডিসকাউন্ট হয়ে আপনি মানে 50,000 হলে আই থিঙ্ক কিনতে পারবেন। আর আপনারা চাইলে এটা ইভালি থেকেও কিনতে পারবেন, যদি ইভালি থেকে কিনলে অনেক টাইম লাগবে পাইতে, কিন্তু ইভালি থেকে আপনি হাফ প্রাইসে কিনতে পারবেন ওয়াশিং মেশিনটা। সো এটাই ছিল আমার রিভিউ। আর এই যে আমার সবগুলা কাপড় ক্লিন করা কমপ্লিট, এখন জাস্ট আমি একটার পর একটা বের করবো আর বাইরে তারে দিয়ে দিব। তো আমি একটু দেখাই কাপড়গুলা হচ্ছে কিভাবে বের হয়ে আসছে একদম চিপে, এই যে মানে একদম 80% ড্রাই এটাকে বলা যেতে পারে। সো এটা মানে খুবই ভালো, কাপড় চিপতে বেশি কষ্ট লাগে। সো এটাই ছিল রিভিউ। গুড বাই এভরিওয়ান।